नमस्कार सबा के स्वागत सुजित पाठक एस्ट्रोलॉजी चैनल आज के सामने नहीं जून मासेर राशिफल तार आगे जेने नेब जून मासे ग्रहेर की गोचर परिवर्तन होच्छे। सेकेंड जून मंगल मिथुन छेड़े कर्कट राशिते प्रवेश करबे। थार्ड जून बुध से बकरी हुए मिथुन छेड़े वृष राशिते गमन करबे। पंद्रह जून रवि वृष राशि छेड़े मिथुन राशिते प्रवेश करबे। सर्वशेष बाईशे जून शुक्र से मिथुन राशि छेड़े कर्कट राशिते प्रवेश करबे। एई जे ग्रहगुलिर गोचर शुनलेन एई गोचरेर फले कोन कोन राशि की की शुभ फल एवं की की अशुभ फल पाबे तारी एकटी आभास आमी आपनादेर सामने निये आसबो। तबे जारा एखोनो पर्यन्त आमार चैनलटी देखछेन अथच सबस्क्राइब करेननि तारा अविलम्बे चैनलटिके सबस्क्राइब करुन एवं भिडियोगुलो जदि भालो लागे ताहले परे आपनार परिचितदेर मध्ये किन्तु अवश्यई शेयर करे देबेन। बोलबो कुम्भ राशिर जातक जातिकादेर केरियारेर विषय निये। जारा सरकारी चाकरी करछेन तादेर क्षेत्रे शुभप्रद, तादेर अवश्यई एकटी बदलिर जायगा पावा जाच्छे, इनक्रिमेंटेर जायगाओ पावा जाच्छे। कर्मक्षेत्रे आपनार कलिगदेर साथे आपनार बेश भालो सम्पर्क थाकबे, किन्तु जदि आपनार दशमपतिर दशा एवं अष्टमपतिर अंतर्दशा चले एवं कर्मनारी जदि कोनो रकम भावे पीड़ित हय ताहले परे किन्तु आपनार कर्मस्थले कम बेशी समस्या लेगेई थाकबे एवं सेखाने शत्रुतार एकटा जोग पावा जाच्छे। काजेई आपनि कोनो रकम कोनो कथा सेखाने बोलबेन ना एवं माथा ठंडा करे निजेर काज निजे करे जान, ताहले परे सेई जायगाटा भालो हबे। जदि आपनि बेसरकारी क्षेत्रे चाकरी करें से क्षेत्रे आपनार दायित्व बाड़बे, साथे साथे आपनार शत्रुताओ बाड़बे। आपनि जे काजी करुन ना केन ऊर्ध्वतन कर्तृपक्षर काछे मिथ्ये नालिश आपनार नामे जाबेई जाबे। काजेई माथा ठंडा रेखे सेई जायगाटा विचार करबेन एवं ऊर्ध्वतन कर्तृपक्षर साथे भालो सम्पर्क राखबार एकटा चेष्टा करबेन, ताहले परे आपनादेर कर्मक्षेत्रे जायगाटा शुभप्रद थाकबे। आपनाके हयतो एकटु दूरे गिये काज करते होते पारे, निते होते पारे बाड़ती दायित्व। एछाड़ा आपनार कर्मक्षेत्र ठीक थाकबे। जारा एखोनो पर्यन्त चाकरी पाननि अथच चेष्टा चालिये जाच्छेन तादेर क्षेत्रे बोलबो ए मासेर शेषेर दिके अर्थात बाईश तारिखेर परे कोनो रकम एकटा भालो जोग पावा जाच्छे। आपनारा चेष्टा करुन, अवश्यई आपनादेर एकटा भालो खबर आसते पारे। जदि आपनि प्रफेशने थाकेन ताहले परे आपनार प्रफेशनेर क्षेत्र बेश शुभप्रद एवं पंद्रह तारिखेर पर थेके जायगाटा आरो भालो पावा जाच्छे। जदि आपनि कोनो कन्सालटेंसिर साथे जुक्त थाकेन, जदि प्राइवेट कोचिंग सेंटारेर साथे जुक्त थाकेन ताहले परे आपनादेर क्षेत्रे बेश शुभप्रद। जदि आपनि एकजन अस्ट्रोलजार हन ताहले परे आपनार क्षेत्रे शुभप्रद। एवं जदि आपनि संगीतके आपनार पेशा हिसाबे बेछे निये थाकेन ताहले परेओ शुभप्रद शुभप्रद हबे। जदि आपनि राजनीतिकेओ आपनार प्रफेशन हिसाबे बेछे निये थाकेन। जारा ব্যবসায়ী অর্থাৎ আপনার যদি কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্ন হয় এবং আপনি যদি একজন ব্যবসায়ী হন, কেমন থাকবে জুন মাস আপনাদের জন্য? আপনাদের ব্যবসায়িক ক্ষেত্র যথেষ্ট ভালো থাকবে এবং আপনাদের ব্যবসার বৃদ্ধি হবে, নতুন যোগাযোগ বাড়বে। যদি আপনি বস্ত্র শিল্পের সাথে যুক্ত থাকেন, যদি আপনি খাদ্যশস্য জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত থাকেন, যদি আপনি ট্রান্সপোর্টেশন কোনো ব্যবসার সাথে যুক্ত থাকেন, তাহলে পরে আপনাদের ক্ষেত্রে যথেষ্ট শুভপ্রদ। পনেরো তারিখের পর থেকে জায়গাটা আরও ভালো আসবে বলে মনে করা হচ্ছে। এবং আপনার যদি পার্টনারশিপ ব্যবসা থাকে, পার্টনারশিপ ব্যবসাও বেশ ভালো হবে। পার্টনারের সাথে আপনার বেশ ভালো সম্পর্ক তৈরি হবে এবং পার্টনারের কথা শুনে আপনি চলবেন ও আপনার কথা শুনেও পার্টনার চলবে, ফলে আপনাদের ব্যবসায়িক ক্ষেত্রটা কিন্তু বেশ শুভপ্রদ বলেই মনে করা হচ্ছে। ব্যবসার যদি কোনো রকমভাবে মন্দা চলে, সেই মন্দা ব্যবসা কিন্তু পনেরো তারিখের পর থেকে আবার বেশ ভালো একটা টার্ন নেবে, সেদিকে আপনি নিশ্চিন্ত থাকুন। যারা নতুন ব্যবসা লঞ্চ করতে চাইছেন তাদের ক্ষেত্রে পনেরো তারিখের পর শুভপ্রদ বলে মনে করা হচ্ছে। আপনারা একটু ধৈর্য ধরে ব্যবসা দিকে এগোবেন, নিশ্চয়ই আপনাদের সফলতা আসবে।
চলে আসবো আপনাদের শিক্ষাক্ষেত্র নিয়ে। যদি আপনার কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্ন হয়, কি থাকবে আপনাদের শিক্ষাক্ষেত্র? আপনাদের শিক্ষাক্ষেত্র জায়গা থাকবে শুভপ্রদ। যারা হোটেল ম্যানেজমেন্ট করছেন তাদের ক্ষেত্রে বেশ শুভপ্রদ, যারা MBA করছেন তাদের ক্ষেত্রে শুভপ্রদ। আপনারা আপনাদের বিদ্যাক্ষেত্রে একটু মনোযোগ দিন এবং পরিশ্রম করুন, সফলতা নিশ্চয়ই আসবে। ফার্মাসি নিয়ে যদি পড়ে থাকেন সেক্ষেত্রে শুভপ্রদ। যারা নার্সিং নিয়ে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে বেশ শুভপ্রদ সময় বলেই মনে করা হচ্ছে। যদি আপনি কম্পিটিটিভ পরীক্ষার সাথে যুক্ত থাকেন তাহলে পরেও আপনাদের ক্ষেত্রে বেশ ভালো সময় একটা পাওয়া যাচ্ছে এবং অবশ্যই 22 তারিখের পর থেকে কিছু শুভ হবে বলেই মনে করা হচ্ছে। আপনারা আপনাদের পরিশ্রম চালিয়ে যান। চলে আসবো আপনাদের পারিবারিক ক্ষেত্র নিয়ে। কেমন থাকবে জুন মাসে আপনাদের পারিবারিক ক্ষেত্র? আপনাদের পারিবারিক ক্ষেত্র শুভপ্রদ। 15 তারিখের পর থেকে জায়গাটা আরও ভালো হবে যখন রবি আপনাদের চতুর্থ ভাব থেকে বেরিয়ে গিয়ে পঞ্চম ভাবে উপস্থিত হবে। আপনাদের পরিবারে বেশ একটা শান্তির মহল থাকবে, সকলে মিলে একত্রিত হয়ে আনন্দিত করতে পারবেন, এরকম একটা পজিশন তৈরি হবে। গৃহে কোনো অনুষ্ঠান উপস্থিত হবে যার জন্য আপনার স্বজন সমাগম হবে, আপনাকে সকলেই মান্যতা দেবে এবং আপনার সাথে একটা ভালো সম্পর্কও তৈরি হবে। যারা অতীতে আপনাকে ভুল বুঝেছিল তারা নিজেরা লজ্জিত হবে আপনাকে ভুল বোঝার জন্য এবং তারাও আপনার সামনে এসে আপনাকে সম্মান ও শ্রদ্ধা জানাবে বলেই মনে করা হচ্ছে। কোনো সংগঠনের সাথে বা কোনো সমাজসেবামূলক কোনো সংস্থার সাথে আপনি নিজেকে আবদ্ধ করে ফেলবেন এবং সেটাই যেন আপনার ধ্যান ও জ্ঞান হয়ে উঠবে। এই জায়গাতে আপনার মানসিক ও আধ্যাত্মিক উন্নতির একটা জায়গা পাওয়া যাচ্ছে। আপনার পরিবারে কোনো সম্পত্তি ক্রয়ের একটা জায়গা পাওয়া যাচ্ছে এবং বিক্রয়েরও জায়গা পাওয়া যাচ্ছে। সম্পত্তি যদি থেকে থাকে সেটা ক্রয় বা বিক্রয় হওয়ার একটা যোগ তৈরি হবে। যদি পুরনো শরীরী কোনো সমস্যা থেকে থাকে সেটা কোনো রকমভাবে এই মুহূর্তে মাথা চাড়া দেবে না, যেরকম চলছে সেরকমই থাকবে। ভাই ও বোনেদের সাথে আপনার সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে, সকলের সাথে আপনি মেলামেশা করতে পারবেন এবং আপনার বিপদেও তারা আপনার পাশে এসে দাঁড়াবে। পিতা ও মাতার শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি সমস্যা থাকবে, দুজনেই কিন্তু কম বেশি পীড়িত হবে, কাজেই তাদের সেরকম সমস্যা থাকলে পরে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। যদি আপনি বিবাহিত হন বা দাম্পত্য জীবনে প্রবেশ করে থাকেন 15 তারিখের পর থেকে আপনার দাম্পত্য জায়গাটা শুভপ্রদ। একে অপরের প্রতি আপনাদের আস্থা ভরসা বিশ্বাস সেই জায়গাটা তৈরি করবে এবং কোনো ডিসিশান নিতে গেলে আপনি আপনার লাইফ পার্টনারের সাথে আলোচনা করেই সেই ডিসিশানটা নিতে যাবেন, যেটা কিন্তু সবসময় শুভপ্রদ হবে এবং আপনাদের একটা সুষ্ঠু আলোচনার মধ্যে দিয়ে যে কোনো সমস্যার সমাধান কিন্তু বেরিয়ে আসতে পারে। যদি আপনাদের সন্তান থেকে থাকে সন্তানদের লেখাপড়া এবং তাদের শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে বলেই মনে করা হচ্ছে। যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে সময়টা শুভপ্রদ এবং কিছু কিছু ক্ষেত্রে হয়তো মনোমালিন্য দেখা দিতে পারে সম্পর্কে, তা সেটা নিয়ে আপনার অত চিন্তার ব্যাপার নেই। 22 তারিখের পর থেকে জায়গাটা একটু সমস্যা দেখা দিতে পারে, সেটা দেরি আছে এই মাসের অর্থাৎ জুন মাসের শেষের দিকে। তার আগে কিন্তু আপনাদের সাথে সম্পর্ক বেশ ভালো হবে এবং আপনাদের যে প্রেম সম্পর্ক সেটা আরও দৃঢ় ও মজবুত হবে। যদি নতুন কোনো সম্পর্ক কেউ গড়তে চান তাহলে 22 তারিখের আগে সেটা ভালো হবে, 22 তারিখের পরে কিন্তু সম্পর্ক সেভাবে নতুনভাবে গড়া যাবে না। চলে আসবো আপনাদের অর্থনীতির বিষয় নিয়ে। কেমন থাকবে কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্নের আর্থিক ক্ষেত্র? আপনাদের আর্থিক ক্ষেত্র থাকবে মধ্যম প্রকার। শনি আপনাদের দ্বাদশভাবে অবস্থান করছে এবং মঙ্গলও নিচস্থ হয়ে আপনাদের দ্বাদশভাবে দৃষ্টি প্রদান করবে, যার ফলে কী হবে আপনাদের খরচের মাত্রা একটু বেড়ে যাবে। যেরকম আয় আসবে সেই তুলনায় আপনার খরচ একটু বেশি হতে পারে এবং আপনার হাত পড়তে পারে আপনার পুরনো সঞ্চয়ে, যার ফলে আপনার অর্থনৈতিক ক্ষেত্র কিন্তু খুব ভালো মনে করা হচ্ছে না। কিন্তু অর্থের যোগান আপনার থাকবে, অর্থের যোগান থাকলেও সবসময় তা অনুকূল নয়, কিছু কিছু ক্ষেত্রে প্রতিকূল পরিস্থিতির মুখে আপনাকে দাঁড়াতে হতে পারে। সে বিষয়ে মনে রেখেই কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে
যে খরচের জায়গাটা আপনি কিভাবে কাটবেন বা কিভাবে ঠিক করে রাখবেন, না হলে পরে কিন্তু আপনার সঞ্চয়ে হাত পড়বে। যদি আপনি কারোর কাছে পুরনো টাকা পয়সা পেয়ে থাকেন, সেই টাকা এই মুহূর্তে পুরোটা উঠবে না, এবং আপনি যদি লোনের জন্য কোনো রকম আবেদন করে থাকেন, সেই আবেদনও কিন্তু এই মুহূর্তে মঞ্জুর হবে না। কাজেই সেগুলো চিন্তা করে আপনাকে এগোতে হবে এবং খরচের জায়গাটাও আপনাকে মাথায় রাখতে হবে। কাজে ওভারঅল বলা যায় যে আপনাদের অর্থনৈতিক ক্ষেত্র মধ্যম প্রকার। চলে আসব আপনাদের শরীর স্বাস্থ্যের বিষয় নিয়ে। কেমন থাকবে আপনাদের শরীর স্বাস্থ্য? আপনাদের শরীর স্বাস্থ্য থাকবে কম বেশি সমস্যাময়, কেন চোখের কোনো সমস্যা, পায়ের কোনো সমস্যা, নার্ভের কোনো সমস্যা আপনাদের দেখা দিতে পারে, দেখা দিতে পারে মুখে বা গালে কোনো রকম ক্ষত, যেটা আপনাকে বেশ কষ্ট দেবে। আপনি অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন, পরামর্শ মতো কাজ করলে পরে আপনার শরীর ঠিক থাকবে। এবং নিয়মিত খাদ্যাভ্যাস ঠিক করুন, শরীরচর্চা করুন। যদি মদ্যপান বা ধূমপানে আসক্ত থাকে তাহলে পরে সেটা থেকে যত সম্ভব বিরত রাখা যায় সেটাই চেষ্টা করুন, তাহলে পরেই আপনার জায়গাটা ভালো থাকবে। আপনাদের ক্ষেত্রে শুভ দিক হলো পশ্চিম দিক, আপনাদের ক্ষেত্রে শুভ রং হলো নীল, সবুজ, আকাশী, ফিরোজা এবং হালকা মেরুন। আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হলো 5, 6, 8, 16। এবারে বলবো আপনাদের কী করলে পরে, অর্থাৎ কী ধরনের টোটকা করলে পরে ভালো হবে সেটা আপনারা করতে পারেন। আপনারা একটি সুপুরি নেবেন এবং সুপুরিটিতে তেল ও সিঁদুর দিয়ে একটি ফুটা দেবেন এবং তার ভিতরে অল্প একটু অক্ষত অর্থাৎ আতপ চাল অল্প একটু দেবেন, এক গাছা ধূপ দুর্বা দেবেন, দিয়ে একটি হলুদ কাপড়ের মধ্যে সেটাকে মুড়ে কোনো বৃহস্পতিবার মা লক্ষ্মীর স্থানে রেখে পুজো করে সেটা আপনার ক্যাশে রেখে দিন, তাহলে পরে আপনাদের ক্ষেত্রে শুভ ফল আসবে বলেই মনে করা হচ্ছে। আজ এই পর্যন্তই, আগামী দিন আরও আরেকটি রাশিফল নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। নমস্কার।